गुड मॉर्निंग फ्रेंड्स, वेलकम एंड वेंस अगेन वेलकम टू आवर चैनल टेस्टी मार्क्स। आज हमरा 30 अक्टूबर 2020 करेंट अफेयर्स ने आलोचना करब। आशा रखे ये करेंट अफेयर्स अपने सब एग्जामे काजे लागबे। तो चलो शुरू करा जाक आज के सेशन टी। तो शुरू करार आगे अपनारा देखे नी अपना चैने की पाचन। रोज सकाले अपन सामने करेंट अफेयार्स तो नहीं आसछि। एछाड़ा डब्ल्यू बीसीएस ऑप्शनल पेपर सोशियोलॉजी अपने सामने आसछि। दुटो कवर ही दुटो मैं कवर कर पेपर वन और पेपर टू खूब इन डिटेले कवर कर खूब ताड़ाताड़ी विभिन्न इयर्स चैप्टर भित्तिक क्वेश्चन पेपर अपन सामने नहीं आसते चले। तो ये अपना का पाचन खूब ताड़ाताड़ी। तो चलो शुरू करा जाए आज के सेशन टी। आज के सेशन फर्स्ट क्वेश्चन जो प्रतिदिन दी से डे मैं आज के दिन दिन गुरुत्व क्य। इंटरनेशनल इंटरनेट डे कौन तारीखे पालित है? ऑन व्हिच डेट इंटरनेशनल इंटरनेट डे इज सेलिब्रेटेड? ऑप्शंस 29 अक्टूबर, 28 अक्टूबर, 27 अक्टूबर या 30 अक्टूबर। हमें क्वेश्चन डायरेक्टली रिपीट करछी। इंटरनेशनल इंटरनेट डे कौन तारीखे पालित है? ऑन व्हिच डेट इंटरनेशनल इंटरनेट डे इज सेलिब्रेटेड? ऑप्शंस 29 अक्टूबर, 28 अक्टूबर, 27 अक्टूबर या 30 अक्टूबर। सठिक उत्तर हलो प्रति बचर 29 अक्टूबर इंटरनेशनल इंटरनेट डे तारीख हिसाब से पालित है। तो प्रति बचर ये एक एनुअल डेट, ठीक है, कि निर्दिष्ट यही दिन ही सेलिब्रेट है। तो प्रति बचर 29 अक्टूबर इंटरनेशनल इंटरनेट डे हिसाब से पालित होच्छे। आमरा नेक्स्ट क्वेश्चने मूव करी। डायरेक्ट पोर्ट एंट्री फैसिलिटी बा डीपीई चालू हलो कौन समुद्र बंदरे? ऑप्शंस जवाहरलाल नेहरू पोर्ट ट्रस्ट मुंबई, चेन्नई पोर्ट ट्रस्ट चेन्नई, वीओ चिदंबरनार पोर्ट ट्रस्ट तुतिकोरिन या पारादीप पोर्ट ट्रस्ट पारादीप। हमें क्वेश्चन आरेकबार रिपीट करछि। डायरेक्ट पोर्ट एंट्री फैसिलिटी चालू हलो कौन समुद्र बंदरे? जवाहरलाल नेहरू पोर्ट ट्रस्ट मुंबई, चेन्नई पोर्ट ट्रस्ट चेन्नई, वीओ चिदंबरनार पोर्ट ट्रस्ट तुतिकोरिन या पारादीप पोर्ट ट्रस्ट पारादीप। सठिक उत्तर हलो डीपीई एंट्री फैसिलिटी बा डायरेक्ट पोर्ट एंट्री फैसिलिटी टी चालू करा हुए चे वीओ चिदंबरनार पोर्ट ट्रस्ट तुतिकोरिन, जाके हमरा आगे मैं जानतम तुतिकोरिन पोर्ट ट्रस्ट हिसाब से जानतम। सेखाने 24x7 डायरेक्ट पोर्ट एंट्री फैसिलिटी बा डीपीई पोर्ट हिसाब से चालू करा हुए चे। आमरा जानी जवाहरलाल नेहरू पोर्ट ट्रस्ट मुम्बई भारत सब थेके बेशी कंटेनर जेटा सबचेये बेशी माल ओखाने परिवहन करे, चेन्नई पोर्ट ट्रस्ट सेकेंडे आछे। एबं एइबार दक्षिण भारते जाते माल परिवहन जाते आरो बेशी करे बाड़ानो बाड़ाते पारे ताई जोन्नो डायरेक्ट पोर्ट एंट्री फैसिलिटी चालू करा हलो वीओ चिदंबरनार पोर्ट ट्रस्ट तुतिकोरिने। आमरा नेक्स्ट क्वेश्चने मुव करी। 16টি কৃষি পণ্যের উপর ন্যূনতম সহায়তা মূল্য বা এমএসপি নির্ধারণকারী ভারতের প্রথম রাজ্য কোনটি? হুইচ ইজ দ্য ফার্স্ট স্টেট ইন ইন্ডিয়া টু ফিক্স মিনিমাম সাপোর্ট প্রাইস এমএসপি ফর 16 এগ্রিকালচার আইটেমস? অপশনস কেরালা, মহারাষ্ট্র, কর্ণাটক, আন্ধ্রপ্রদেশ। আমি কোশ্চেনটা আরেকবার রিপিট করছি। 16টি কৃষি পণ্যের উপর ন্যূনতম সহায়তা মূল্য এমএসপি নির্ধারণকারী ভারতের প্রথম রাজ্য কোনটি? Which is the first state in India to fix the minimum support price MSP for 16 agriculture items? Options Kerala, Maharashtra, Andhra Pradesh, Madhya Pradesh. Shorti Guttarati holo Kerala. Kerala tader shol rajye 16ti krishi ponner opore একটি এমএসপি বা ন্যূনতম সহায়তা মূল্য বা মিনিমাম সাপোর্ট প্রাইস নির্ধারণ করেছে। আগে আমরা ধান কিংবা গম কিংবা সুগার কেন মানে মানে আখে আমরা এমএসপি কেন্দ্র সরকার কিংবা বিভিন্ন রাজ্য এমএসপি ঠিক করতো বা ন্যূনতম সহায়তা মূল্য, কিন্তু কেরালা হচ্ছে ভারতবর্ষের প্রথম রাজ্য যারা 16টি কৃষি পণ্যের ওপরও এমএসপি সাপোর্ট প্রাইস নির্ধারণ করেছে। তো আমরা নেক্সট কোশ্চেনে মুভ করি। ভারতে 1 লক্ষ মহিলাদের ডিজিটাল স্কিল বাড়ানোর লক্ষ্যে এনএসডিসি এর সাথে সাথে কাজ করবে কোন কোম্পানি? অপশন স্যামসাং, অ্যামাজন, মাইক্রোসফট, এলজি। আমি কোশ্চেনটা আরেকবার রিপিট করছি। ভারতে 1 লক্ষ মহিলাদের ডিজিটাল স্কিল বাড়ানোর লক্ষ্যে এনএসডির সাথে কাজ করবে কোন কোম্পানি? অপশন স্যামসাং, অ্যামাজন, মাইক্রোসফট, এলজি। সঠিক উত্তর হলো মাইক্রোসফট ইন্ডিয়া।
ভারতের NSDC বা ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট কর্পোরেশনের সাথে যৌথ উদ্যোগে ভারতে 1 লক্ষ মহিলাদের ডিজিটাল স্কিল বাড়ানোর জন্য কাজ করবে। তো তো মাইক্রোসফট ইন্ডিয়া NSDC-র সাথে ভারতের মহিলাদের ডিজিটাল স্কিল বাড়ানোর জন্য কাজ করবে। আমরা নেক্সট কোশ্চেনে মুভ করি। ধরণি পোর্টাল ইজ লঞ্চড বাই উইচ স্টেট? ধরণি পোর্টালটি কোন রাজ্য দ্বারা চালু করা হয়েছে? অপশনস তেলেঙ্গানা, বিহার, ওয়েস্ট বেঙ্গল ইয়া তামিলনাড়ু। আমি কোশ্চেনটা আরেকবার রিপিট করছি। ধরণি পোর্টাল ইজ লঞ্চড বাই উইচ স্টেট? ধরণি পোর্টালটি কোন রাজ্য দ্বারা চালু করা হয়েছে? অপশনস তেলেঙ্গানা, বিহার, ওয়েস্ট বেঙ্গল, তামিলনাড়ু। সঠিক উত্তর হলো তেলেঙ্গানা রাজ্য সরকার ধরণি পোর্টাল লঞ্চ করেছে। এই পোর্টালের মাধ্যমে সেখানকার ল্যান্ড এবং ল্যান্ড রিফর্মসের দপ্তরে যেসব কাজ করা হয় সেটি কাজ করা হবে। তো ধরণি পোর্টালটি তেলেঙ্গানার একটি ল্যান্ড রিফর্মস পোর্টাল। তো আমরা নেক্সট কোয়েশ্চনে মুভ করি। হু অ্যামং দ্য ফলোয়িং ইন্ডিয়া হু অ্যামং দ্য ফলোয়িং রিপ্রেজেন্টেড ইন্ডিয়া ইন দ্য সিক্সথ ব্রিক্স পার্লামেন্টারি ফোরাম উইচ হেল্ড ভার্চুয়ালি? ষষ্ঠ ব্রিক্স পার্লামেন্টারি ফোরামের নিচের মধ্যে কে ভারতের প্রতিনিধিত্ব করেছিলেন? কে? অপশনস ওম বিড়লা, অপশন বি কানিমোঝি করুণানিধি, অপশন সি ভেঙ্কাইয়া নাইডু, ইয়া অপশন ডি বোথ এ অ্যান্ড বি। আমি কোশ্চেনটা আরেকবার রিপিট করছি। হু অ্যামং দ্য ফলোয়িং রিপ্রেজেন্ট ইন্ডিয়া ইন সিক্সথ ব্রিক্স পার্লামেন্টারি ফোরাম উইচ হেল্ড ভার্চুয়ালি? ষষ্ঠ ব্রিক্স পার্লামেন্টারি ফোরামের নিচের মধ্যে কে ভারতের প্রতিনিধিত্ব করেছিলেন? কে? অপশনস ওম বিড়লা, যিনি ভারতের ইন্ডিয়ান পার্লামেন্ট লোকসভার স্পিকার, কানিমোঝি করুণানিধি, যিনি DMK দিয়ে রিলেটেড করেন, অপশন সি ভেঙ্কাইয়া নাইডু, অপশন ডি বোথ এ অ্যান্ড বি। সঠিক উত্তর হল অপশন ডি বোথ এ অ্যান্ড বি, অর্থাৎ আমাদের ভারতের স্পিকার লোকসভার স্পিকার ওম বিড়লা এবং কানিমোঝি দুজনেই ষষ্ঠ ব্রিক্স পার্লামেন্টারি ফোরাম বা সিক্স বা ব্রিক্স পার্লামেন্টারি ফোরাম এ ভারতের প্রতিনিধিত্ব করেন। ব্রিক্সের ফর্ম হচ্ছে ব্রাজিল, রাশিয়া, ইন্ডিয়া, চায়না, সাউথ আফ্রিকা। তো সিক্স ব্রিক্স পার্লামেন্টারি ফোরামে ভারতের ওম বিড়লা কানিমোঝিকরণের দুজনে প্রতিনিধিত্ব করেছেন। আমরা নেক্সট কোশ্চেনে মুভ করি। সরি, উইচ অর্গানাইজেশন লঞ্চড অপারেশন মেরি সাহেলি? কোন সংস্থা অপারেশন মেরি সাহেলি চালু করলো? অপশনস ইন্ডিয়ান আর্মি, ইন্ডিয়ান রেলওয়েজ, ইন্ডিয়ান পোস্ট ইয়া ইন্ডিয়ান এয়ারলাইন্স। সঠিক উত্তর হলো ইন্ডিয়ান রেলওয়েজ অপারেশন মেরি সাহেলি চালু করেছে। এই অপারেশনের মাধ্যমে মহিলা যাত্রীরা যারা ভারতীয় রেলে সফর করে তাদের মানে লঞ্চিং স্টেশন থেকে ডেস্টিনেশন স্টেশন পর্যন্ত যারা ওরা সুরক্ষিতভাবে যাত্রা করতে পারে, তাই জন্য অপারেশন মেরি সাহেলি চালু করেছে। আমরা নেক্সট কোশ্চেনে মুভ করি। এটা একটা রিপোর্ট সংক্রান্ত। 29th এশিয়া সেফেস্ট ব্যাংক 2020, যেটা গ্লোবাল ফিনান্স বলে একটি সংস্থা তৈরি করেছে, এখানে বিশ্বের 50টা সেফ ব্যাংকের হয়েছে। তো বিশ্বের সবচেয়ে সেফ ব্যাংক হচ্ছে KWF ব্যাংক, জার্মানিতে আছে। নেক্সট হচ্ছে DBS ব্যাংক, যেটা সিঙ্গাপুরে আছে। এবং ভারতের সবথেকে সেফেস্ট ব্যাংক হচ্ছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। তো 29th এশিয়া সেফেস্ট ব্যাংক হিসাবে সবথেকে বেশি আছে DBS ব্যাংক সিঙ্গাপুর, যেটি সবথেকে সেফেস্ট। ভারতের হচ্ছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া এবং বিশ্বের হচ্ছে KWF ব্যাংক জার্মানি।
আমরা নেক্সট কোশ্চেনে মুভ করি। এটা আমাদের বই রিলেটেড কোশ্চেন থাকে, নাইট অফ দ্য রেস্টলেস স্পিরিট স্টোরিজ ফ্রম 1984 বইটির লেখক কে, সেটা সরবপ্রীত সিং। 1984-এ যেটি ঘটনা ঘটেছিল শিখ দাঙ্গা নিয়ে, সেটা নিয়ে এই বইটি লেখা হয়েছে। তো তো নাইট অফ দ্য রেস্টলেস স্পিরিট স্টোরিজ ফ্রম 1984 বইটি লেখককে, সেটা সরবপ্রীত সিং। এই বইটি হচ্ছে 1984 যে শিখ দাঙ্গা নিয়ে হয়েছিল, সেটা নিয়ে এই বইটি লেখা হয়েছে। তো আজকে শেষে বন্ধুরা, আজকে সেশনটা এটুকুনি ছিল। কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করুন আমাদের ভিডিওটি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। রোজ সকালবেলা আপডেট পেতে গেলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন অবশ্যই, এবং বেল আইকন অবশ্যই প্রেস করুন, যাতে আপনার রোজ সকালে নোটিফিকেশান পেয়ে যান, এবং নিজেদের বন্ধুদের মধ্যে আমাদের ভিডিওটি শেয়ার করুন। আবার কালকে দেখা হবে ঠিক এই সময়, ততক্ষণের জন্য আমাদের সঙ্গে থাকুন। আবার কালকে দেখা হচ্ছে।